আসসালামু আলাইকুম তিনটু মুবারাকাতান তয়্যিবা। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আনবক্স করব। আমি এখন আনবক্স করব এটা। এটার নাম হচ্ছে সুইট ক্যান্ডি। এটার নাম হচ্ছে আইসক্রিম কার। আইসক্রিম কার। তখন আমরা এটা খুলবো। এটার নাম হচ্ছে ক্যালকুলেশন সেলফ। এটাতে অনেক যোগ বিয়োগ গুণ ভাগ সব করা যায়। আমরা নেক্সট ভিডিওতে এটা আপনাদের দেখাবো, বুঝাবো কিভাবে এটা কি করতে হয়। এটা এখন আমরা সাইডে রাখছি। এটার নাম হচ্ছে ডাক। এটা হচ্ছে ফিশ। এটা হচ্ছে ট্রাক। এটার নাম হচ্ছে ডাক। এটা হচ্ছে ফিশ। এটার নাম হচ্ছে ঠোঁটেস। এটার নাম হচ্ছে হ্যান। এটার নাম হচ্ছে বোট। এখন আমরা এই ডল হাউসটা ওপেন করব। এটার ভিতর আরো একটা ছোট বক্স আছে। এটা এখন আমরা খুলব। আমাদের বক্সটি ওপেন হয়ে গেছে, তো চলুন আমরা দেখি আমাদের বক্সে কি কি আছে। অ্যাক্সেসরিজ। অ্যাক্সেসরি accessories. এটা হচ্ছে গার্ডেন সেট and accessories. এগুলো সব accessories. এটা হচ্ছে হাউস সেট। যেটা হচ্ছে ক্লক, ঘড়ি। এটা হচ্ছে যে টিভি সেট। এই যে টিভি, তারপর এই যে এটা এখানে থাকবে, এখানে সোফা থাকবে। এখন আমরা এই সেটটা খুলবো। এটা হচ্ছে কিচেন অ্যাক্সেসরিজ।
এটা হচ্ছে টেবিল, চেয়ার এখানে রাখবেন। আর এটা হচ্ছে ফ্রিজ। বেডরুমের সেটটা খুলবো। এটা হচ্ছে বেড, এটা চেয়ার, এটা হচ্ছে ওয়ার্ডরোব, এটা হচ্ছে বেসিন, এই যে বেসিন এটা। আর এটা হর্স টাইপ। এটা হচ্ছে ডোর এন্ড উইন্ডো সেট। উইন্ডো, এটা ডোরটা, এটা উইন্ডো। এটা হচ্ছে গার্ডেন সেট। হচ্ছে স্টিকার্স যেগুলো আমরা এই যেগুলোতে লাগাবো। নেক্সট ভিডিওতে আমরা এটা কিভাবে ফিটিং করতে হবে, সব কোথায় রাখতে হবে, কোথায় লাগাতে হবে, স্টিলের গুলো সব আমরা দেখিয়ে দেবো। আল্লাহু হাফিজ।